আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবরের মতো আমি আবারও হাজির হয়েছি আপনাদের মাঝে নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। এটা হচ্ছে বাংলাদেশ রেলওয়ের নিয়োগ বিজ্ঞপ্তি। এটা অনেক বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি। সর্বমোট লোক নিবে 762 জন। বুঝতে পারতেছি অনেক বড় নিয়োগ বিজ্ঞপ্তি। আমি আস্তে আস্তে করে উল্লেখ করব এখানে কোন কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে, আবেদনের সময়সীমা এবং বয়স, এবং আবেদন করার জন্য কত টাকা লাগবে তার বিস্তারিত আমি এখানে আস্তে আস্তে করে বলে দেব। আশা করি আপনারা ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। সাথে বলে রাখি বন্ধুরা, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে বলে রাখি আমরা আমাদের চ্যানেলে নিয়মিত চাকরি আপডেটগুলো দিয়ে থাকি এবং সাথে চাকরির খবর পত্রিকাগুলোর আপলোড দিয়ে থাকি। আপনি যদি চাকরি বিষয়ে যেমন তথ্য পেতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন শুরু করা যাক ভিডিওটি। বাংলাদেশ রেলওয়ে নিয়োগ বিজ্ঞপ্তি বাংলাদেশ রেলওয়ে নিম্নবর্ণিত রাজস্ব খাতভুক্ত স্থায়ী শূন্যপদ পূরণের নিমিত্তে শর্ত সাপেক্ষে বাংলাদেশের নাগরিকদের নিকট হতে নির্ধারিত ছকে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। এটি সম্পূর্ণ রাজস্ব খাতভুক্ত এবং সরকারি চাকরি। তো এখান থেকে পদের নাম, বেতনের স্কেল, পয়েন্টসম্যান, গ্রেড হচ্ছে 18, বেতনের স্কেল 8,800 থেকে 21,310 টাকা। পদের সংখ্যা হচ্ছে 762টি। বয়সসীমা হচ্ছে 18 থেকে 30 বছর। শিক্ষাগত যোগ্যতা, কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে অনন্য এসএসসি ও সমান পরীক্ষা উত্তীর্ণ সহ সুনামধন্য অধিকারী হতে হবে। যে জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, এখানে দুই জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন না। একটা হচ্ছে পাবনা ও লালমনিরহাট। পাবনা এবং লালমনিরহাট ব্যতীত বাকি যত 62টা জেলা আছে প্রত্যেকটা জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে। তবে শারীরিক প্রতিবন্ধী, ওই এতিম প্রার্থীরা এবং রেলওয়ে পোষ্য কোটা যারা আছেন তারা সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে। মেন কথা হচ্ছে এতিম, শারীরিক প্রতিবন্ধী ও রেল পোষ্য কোটা 64 জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে। আর এসব কোটা বাদে যারা আছেন তারা শুধুমাত্র পাবনা এবং লালমনিরহাট জেলা ব্যতীত বাকি জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখন দেখি বয়সসীমা। যে সকল প্রার্থীদের বয়স 15 নভেম্বর 2021 তারিখ 18 বছর পূর্ণ হবে এবং 25 মার্চ 2020 তারিখ যাদের বয়স 30 বছর হয়েছে তারা আবেদনযোগ্য বলে বিবেচিত হবেন। যাদের 15 নভেম্বরে 18 বছর পূর্ণ হবে তারা আবেদন করতে পারবে, আর 25 মার্চে যাদের বয়স 30 বছর হয়েছে তারা আবেদন করতে পারবে। তবে শারীরিক প্রতিবন্ধী ও মুক্তিযোদ্ধার সন্তানদের ক্ষেত্রে বয়সসীমা 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য হবে। এরপরে আসি সরকারি আধা সরকারি প্রতিষ্ঠানে যারা চাকরি করেন তাদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। নিয়োগ প্রদানের ক্ষেত্রে সরকারি বিধি ও কোটা পদ্ধতি অনুসরণ করা হবে। মৌখিক পরীক্ষার সময় সকল সনদপত্রের মূল কপি এবং সত্যায়িত কপি জমা দিতে হবে। সাথে যে আপনি কোনো কোটার অন্তর্ভুক্ত হন সেই কোটার উপযুক্ত কাগজপত্র দিয়ে আপনাকে জমা দিতে হবে। যদি আপনি রেলওয়ে পোষ্য কোটা থেকে থাকেন তাহলে আপনাকে সেটা প্রমাণস্বরূপ আপনাকে কাগজপত্র দাখিল করতে হবে। এটা মৌখিক পরীক্ষার সময়, এখন লাগবে না। কর্তৃপক্ষ উল্লেখিত পদ সংখ্যা কম বা বৃদ্ধি করতে পারে। নিয়োগের ক্ষেত্রে কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে বিবেচিত হবে। আচ্ছা, এবার আসি আপনি আবেদনটা শুরু এবং শেষ তারিখ। আবেদন শুরুর তারিখ হচ্ছে 23 নভেম্বর 2021 তারিখ সকাল 10টা থেকে 28 ডিসেম্বর 2021 বিকাল 5টা পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনাকে আবেদন করতে হবে। আবেদন করার লিঙ্কটা হচ্ছে http://br.teletalk.com.bd। এই লিঙ্কটা আমি আমার ডেসক্রিপশনে দিয়ে দেবো। আপনার সেখানে ক্লিক করে খুব সহজে আপনার সেই পেজে চলে যেতে পারবেন এবং আপনার প্রয়োজনীয় তথ্যগুলো দিয়ে আপনি ফর্মটা পূরণ করতে পারবেন। ফর্মটা পূরণ করার সময় আপনার কী কী লাগবে, প্রথমে আপনার যেটা লাগবে সেটা হচ্ছে আপনার প্রয়োজনীয় তথ্যগুলো দিয়ে আপনি পুরো ফর্মটা পূরণ করবেন। সাথে আপনাকে ছবি সংযুক্ত করতে হবে। ছবির সাইজ হবে 300x300 পিক্সেল, রঙিন ছবি আপনাকে সংযুক্ত করতে হবে। আর একটা স্বাক্ষর সংযুক্ত করতে হবে। স্বাক্ষরটা হচ্ছে 300x80 সাইজের 80 পিক্সেলের একটা স্বাক্ষর। স্বাক্ষরের সাইজ হবে 60 KB, ছবির সাইজ হবে 100 KB। এইটা পূরণ করতে হবে। এরপরে আসি, আপনি পূরণ করার পরে সাবমিট দিলেন। সাবমিট দেওয়ার পরে আপনাকে টেলিটক সিম থেকে একটা SMS করতে হবে। যে SMSটা করার নিয়ম হচ্ছে BRPM স্পেস ইউজার আইডি। আপনি যে সাবমিট করছেন ওটা ইউজার আইডি আপনাকে দেওয়া হবে। ওই ইউজার আইডিটা কপি এখানে বসাবেন।
বসায় 16222 নাম্বারে পাঠিয়ে দেবেন। পাঠিয়ে দেওয়ার পরে আপনার ফোনে একটা ফিরতি SMS আসবে এবং আপনার একটা পিন নাম্বার দেওয়া থাকবে। এরপরে আপনি যে টেলিটক সিম থেকে পরিশোধ করতে চান বা যে টেলিটক সিম থেকে আপনি মেসেজ পাঠিয়েছিলেন সেই টেলিটক সিমে আপনাকে ন্যূনতম 56 টাকার উপরে থাকতে হবে, কারণ আপনার SMS জন্য কিছু টাকা কাটবে, এই জন্য 56 টাকার উপরে থাকতে হবে। এবং আপনি পিন নাম্বার সম্মিলিত SMSটা পাওয়ার পরে দ্বিতীয় SMSটা করবেন BRPM স্পেস ইয়েস স্পেস যেই পিন নাম্বারটা আসছিল ওই পিন নাম্বারটা দিয়ে পাঠিয়ে দিবেন 16222 এই নম্বরে। পাঠিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার মোবাইল ব্যালেন্স থেকে 56 টাকা কেটে নেওয়া হবে এবং আপনাকে একটা কনফার্মেশন মেসেজ দেওয়া হবে যে আপনার অ্যাপ্লিকেশনটা কমপ্লিট হয়েছে। আর পরীক্ষার সময় আপনার যে মোবাইল নাম্বারটা আপনি ব্যবহার করছেন সেই মোবাইল নাম্বারে SMS-এর মাধ্যমে আপনাকে নোটিফিকেশন জানিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, এই হচ্ছে বাংলাদেশ রেলওয়ে একটা বড় নিয়োগ বিজ্ঞপ্তি বিস্তারিত আমি অল্প সময়ের মধ্যে বলার চেষ্টা করলাম। যদি আপনাদের কোনো বিষয় জানার প্রয়োজন থাকে আপনারা কমেন্টে জানাতে পারেন। আর ধৈর্য ধরে আমাদের ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে বাজিয়ে দেবেন, একটা লাইক কমেন্ট